ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ইএস ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। হাই ফ্রেন্ডস, আমি রিপন মাহমুদ ফ্রম ইএস ব্লগ। আজকে আমরা এসেছি নরসিংদী জেলার বেলাবর থানা নারায়ণপুর ইউনিয়নের তুলালকান্দি গ্রামে। আজকের ভিডিও টপিক হচ্ছে ধান কাটা। বাংলাদেশ জমিরিয়া আল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হাফেজ মাওলানা মোহাম্মদ হুসাইন হুজুরের উদ্যোগে এই ধান কাটা উৎসব। আজকের ধান কাটাটাকে আসলে উৎসব বলা হচ্ছে এই জন্য, কারণ হচ্ছে এই ধান যারা কাটতেছে তারা মূলত এই এলাকারই যুব সমাজ, প্রত্যেকটা ছেলে স্টুডেন্ট। তো তারা আসলে ধান কাটতেছে হচ্ছে এই ধান কাটাটার পুরোটা অর্থ আমাদের তুলালকান্দি গ্রামের একটা মসজিদে নির্মাণ কাজ চলতেছে। সো যুব সমাজরা এই করোনা পরিস্থিতিতে তাদের মানে কৃষককে হেল্প প্লাস মসজিদের উন্নয়ন কাজে একটু হেল্প করার জন্য তারা মূলত এই উদ্যোগটা নিছে। আর এই উদ্যোগের পিছনে সম্পূর্ণই মানে হুসাইন হুজুর, মানে আমাদের তুলালকান্দির গর্ব। তো ইনি প্রথমত এটা উদ্যোগটা নিছে। এটা আসলে ওই পুরোটা জমি, এটা তাদের ফার্স্ট মানে প্ল্যান। এই জমিটা কাটছে প্রথম, অর্থাৎ তাদের আর মানে আরও উদ্দেশ্য আছে আরও অনেকগুলো ধান ক্ষেত কাটার, মানে তারা যতটুকু পারে আর কি মসজিদের হেল্প করতে, এটাই তারা চাচ্ছে। তো তাদের এই উদ্যোগকে আসলে আমাদের তুলালকান্দির গণ্যমান্য ব্যক্তি যারা আছে প্লাস তুলালকান্দির জনসাধারণ সবাই তাদেরকে সাধুবাদ জানাইছে। আসলে উদ্যোগটা আসলে হয়তো বা খুব বেশি পরিমাণ টাকা মসজিদের জন্য তারা আর্ন করতে পারবে না, কিন্তু যতটুকুই পারবে ততটুকুই তো অনেক কিছু, তাই না? তো আমাদের গ্রামের ভিতরে নর্মালি মানে এখন তো করোনা পরিস্থিতিতে আসলে কৃষকের বেহাল দশা, মানে কাজের লোক পাওয়া মুশকিল। তো আসলে তাদের মাথায় প্ল্যানটা আসছে এটার জন্যই। আসলে অনেকে কাজের লোক খুঁজে পাচ্ছে না, তো না পাওয়ার প্রেক্ষিতে তারা এই প্ল্যানটা নিয়েছে। এখন কথা হচ্ছে, আপনারা যদি মানে আমাদের এই উদ্যোগটাকে আরও সফল করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের এলাকায় যদি অন্য এলাকা না, আমাদের এই এলাকাতেই কারো যদি ধান কাটার প্রয়োজন হয় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাদের সাথে যোগাযোগ করলে কী হবে, মানে আপনার একই সাথে ধান কাটাও হয়ে যাবে প্লাস আপনার মসজিদের ধান কিছু দেওয়া হয়ে যাবে। যেমন ধরুন সাপোজ আপনি আপনার ধান ক্ষেতটা কাটাতে 3,000 টাকা যাবে মাড়াই করতে প্লাস কাটতে, তো সেই জায়গায় তাদেরকে যদি আপনি দেন তাহলে তারা কেটে দিলে টাকাটা পুরোটা চলে গেল হচ্ছে আপনার মসজিদের ফান্ডে। তো এই যে মানে এখন যে ধান ক্ষেতটা দেখতেছেন, এই পুরো ধান ক্ষেতটা আমাদের যুব সমাজরা কেটেছে। এখানে প্রায় 1.5 বিঘার মতো জমি আছে। তো আল্লাহর রহমতে তারা কখনো ধান কাটে নাই, তারপরেও তারা মাশাআল্লাহ মানে পুরোটা ধান ক্ষেত কাটতে সক্ষম। সো সবাই তাদের জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে তারা মসজিদের জন্য প্লাস এলাকার উন্নয়নের জন্য ভালো কিছু করতে পারে। আর এটাকে আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে, কাজ হচ্ছে এই যুব সমাজের এরকম একটা উদ্যোগ আসলে সব মহলে সবাই তো এইভাবে চিন্তাই করে না। তো তাদের এই উদ্যোগটা
মানে আমাদের মানে গ্রামের বিশেষ করে অনেকেরই ভালো লাগছে। তো আপনাদেরও যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাতে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।